আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইলেকট্রনিক্স 3.0 এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে একটা 14 ইঞ্চি CRT টিভি আসছে। এই টিভিটার সমস্যা হচ্ছে স্ট্যান্ড বাই সমস্যা। রিমোট দিয়ে চালু দিলে চালু হয় না, সিগন্যাল লাইট জ্বলে। তো বন্ধুরা, আজকে আমরা টিভিটা খুলে রেডি করছি, করে এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সমস্যাটা সমাধান করা যায়। বন্ধুরা, এখন আমরা সার্কিটটা মিটার দিয়ে পরীক্ষা করে দেখব কী কারণে স্ট্যান্ড বাই সমস্যাটা হয়েছে। তো এই মিটারের মাধ্যমে আমরা দেখব এবং সমস্যাটা সলভ করব। আমরা এখন নেগেটিভটা এখানে বোর্ডের সাথে রাখলাম, আর এখানে পজিটিভটা আমি হাতে রাখলাম। বন্ধুরা, এখন আমরা মিটারে দিতেছি, যে মিটার দেখাও, মিটারে দিতেছি আমরা 250-তে। দেখেন, আমরা মিটারটা 250-তে দিলাম। 250-তে দেওয়ার পরে এখন আমরা এই যে পাওয়ার লাইনটা দিব। এই যে দেখতেছেন, এই যে পাওয়ার লাইন, এই যে এনে দেখাও, এই যে এখন আমরা পাওয়ার লাইনটা আমরা দিলাম। এই যে গাছ দেখেন, এই যে আমি মাপলাম, এই যে আমাদের পজিটিভ ভোল্ট 110 ভোল্ট উঠে গেছে। আবার দেখেন, এই যে 110 ভোল্ট। এখন আমরা ভার্টিক্যাল ভোল্টেজটা দেখব। তো গাইস, এখন আমরা ভার্টিক্যাল ভোল্টেজটা মাপবো। এই যে এটা হচ্ছে ভার্টিক্যাল আইসি। তো ভার্টিক্যাল আইসির মধ্যে এখানে আমরা মাপবো 25 ভোল্ট। তো গাইস দেখেন, আমাদের 25 ভোল্ট আছে। এখন আমরা ভার্টিক্যালের এফারে দেখতেছি যে আমাদের মাত্র 12 ভোল্টের একটু উপরে 25 ভোল্ট, আর ভার্টিক্যাল অপর সাইডে হচ্ছে মাত্র 14 ভোল্ট। এখানে আমরা একটা গাবলা পাইলাম, এরপরে আমরা মাপবো 5 ভোল্ট। তো গাইস দেখেন, আমরা এখানে মিটারটা 10-এ দিতেছি, 10-এ দিলাম। 10-এ দেওয়ার পরে এখন আমরা দেখব যে চ্যানেল বক্সে যে 5 ভোল্ট আসছে কিনা। চ্যানেল যে টিভিটা যেহেতু বন্ধ, এই কারণে এখানে 5 ভোল্ট উঠে না, এটা পরে দেখতেছি। গাইস, এখানে মেমোরি আইসির মধ্যে 5 ভোল্ট থাকার কথা, আমরা 5 ভোল্ট আছে না আমরা দেখতেছি। এই যে মেমোরি আইসির মধ্যে আমরা এখানে দেখতেছি যে আমাদের 5 ভোল্ট বরাবর আছে। এখন আমরা দেখব যে আমাদের সেন্সরের যে 5 ভোল্ট সেটা আছে কিনা। বন্ধুরা দেখেন, যে আমরা সেন্সরের 5 ভোল্ট আমরা দেখতেছি, সেন্সরের 5 ভোল্ট আছে। দেখেন, সেন্সরের 5 ভোল্ট আছে। তাইলে আমাদের মেমোরি আইসির মধ্যে 5 ভোল্ট, সেন্সরের 5 ভোল্ট, 110 ভোল্টে 3টা ভোল্ট ঠিক আছে। কিন্তু আমরা ভার্টিক্যালের যে 20 থেকে 30 ভোল্টের মধ্যে সে ভোল্টটা আমরা ভার্টিক্যাল আইসির বাম পায়ের মধ্যে আমরা ভোল্টটা পাই না, ডান পায়ের মধ্যে ঠিক আছে। গাইস, এই যে ডান পায়ের মধ্যে 25 ভোল্ট, এটা ঠিক আছে, কিন্তু বাম পায়ের মধ্যে কোনো ভোল্টেজ নাই। এখন এই ভোল্টটা যদি আমরা এখানে মাপি যে এটা আসছে কোত্থেকে, তো আমি দেখতেছি যে এটা ডাইরেক্ট সরাসরি এই যে লাইনটা এখানে ডাইরেক্ট এই যে সার্কিট অর্থাৎ ডায়োডের মাথার মধ্যে আমরা পাইতেছি কত, মাত্র 15 ভোল্ট। তার মানে আমাদের এখানে আমরা বুঝতে পারি যে আমাদের ভার্টিক্যালের 25 থেকে 30 ভোল্ট ড্রপ হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে 35 ভোল্টের 470 ইউএফ অথবা 1000 ইউএফ ক্যাপাসিটারটা খারাপ, এটা কাজ করতেছে না। এখন আমরা সার্কিটের মধ্যে ক্যাপাসিটারটা পরিবর্তন করে আমরা দেখব আমাদের সমস্যাটা কি সলভ হয় কি না। তো বন্ধুরা, আমরা পরিবর্তন করতেছি, আপনারা দেখতে থাকুন। আমাদের সার্কিটে আছে 35 ভোল্টের 470 ইউএফ। এই ক্যাপাসিটারটা এখন আমরা পরিবর্তন করতেছি। তো বন্ধুরা, আমরা এখন পুরান একটা সার্কিট থেকে 35 ভোল্টের 470 ইউএফ ক্যাপাসিটারটা নিলাম। এখন আমরা এটা লাগাবো। লাগানোর আগে আমরা আগের পুরান নষ্ট যেটা, সেটা আমরা খুলতেছি। দেখেন, খুলতেছি। আমরা নিচে দিয়ে টান দিব, উপর দিয়ে এই যে তাতাল ধরছি। তো গাইস দেখেন, আমরা এই যে খুলছি, এটা আমরা এই জায়গা দিয়ে রাখছি, আর এই যে আমরা এটা লাগাবো এখন। তো আমরা এখন এটা লাগাইতেছি, এই যে হ্যাঁ ধরছি। এবার এনে এখন লাইনটা দিলাম, দেওয়ার পরে এখন আমরা ভার্টিক্যালের ভোল্টেজটা মাপবো। আগে ডান পাশে আসিল, এখানে এটা সহকারে একসাথে দেখাইও, ডান পাশে আসিল এখানে 25 ভোল্ট,
এখন আমাদের হয়েছে 30 ভোল্ট। বাম পাশে ছিল 15-14 ভোল্ট, এখন হয়েছে 30 ভোল্ট। অলরেডি আমাদের ভার্টিক্যাল ভোল্টেজটা ঠিক হয়ে গেছে আমরা ক্যাপাসিটারটা লাগানোর পরে। তো গাইজ একটা জিনিস দেখেন, এই ক্যাপাসিটিটা ফুল আর না কিছু না, কিন্তু অথচ ভিতরে নষ্ট আমরা মাপে পাইছি অলরেডি। এখন আমরা যদি টিভিটা স্টার্ট দিই, আমাদের এক চান্সে টিভিটা স্টার্ট হয়ে যাবে। গাইজ এখন আমরা এই যে ডিশ লাইনটা লাগাইতেছি, দেখেন আমরা এই যে ডিশ লাইনটা লাগাইলাম, ওই যে আমাদের এখানে ছবি চলে আসছে। তো গাইজ দেখেন অবশেষে আমরা এই টিভিটা ঠিক করতে সক্ষম হয়েছি, দেখেন। তো বন্ধুরা, এই টিভিটার স্ট্যান্ড বাই সমস্যাটা আমরা সলভ করেছি। এটা স্ট্যান্ড বাই সমস্যা আসিল, এই টিভিটার ভার্টিক্যাল ভোল্টেজটা যে এখানে ভার্টিক্যাল ভোল্টেজটা ড্রপ খাইছে, যার কারণে স্ট্যান্ড বাই সমস্যা হয়ে আসিল। অবশেষে আমরা এই টিভিটা ঠিক করতে সক্ষম হয়েছি। তো গাইস, আমাদের বাংলাদেশ ইলেকট্রনিক্স 3.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে সবসময় আমাদেরকে উৎসাহিত দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।